ওপো রেনো 6 এই ফোনটাকে বলা যায় সুন্দরী ফোন। এটা পছন্দ হবে না এরকম কোনো মানুষ নাই, এবং এই ফোনটার ডিজাইন যেভাবে করছে আসলে প্রত্যেকটা মানুষের পছন্দ হওয়ার মতোই। এই জন্য আমি এটার নাম দিয়েছি সুন্দরী ফোন। দেখতে তো অনেক সুন্দর, আসলে এর ভিতরে কি কি আছে এবং এটা কতটা কাজের সেটা অবশ্যই আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিব। এবং এটাতে গেম খেলা যাবে কিনা এবং কাদের জন্য এটা অনেক ভালো হবে এবং কারা ইউজ করতে পারবে খুব ভালোভাবে সেটাও এই ভিডিওর মাধ্যমে বলে দিব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যায়। এই যে আমাদের সেই আকর্ষণীয় ওপো রেনো 6 5G ফোনটি, এটার বক্স আমি এখন আনবক্সিং করব। প্রথমত আমি পলিটা কেটে নিলাম, পলিটা কাটার পরে বক্সটা পেয়ে যাব। বক্সটার নিচেই পাবো প্রথমভাবে যেটা থাকে একটা কাভার, তারপরে দ্বিতীয়ভাবে পাবে হলো সেই আকর্ষণীয় ফোনটি। ফোনটা ভাই মাথা নষ্ট, মানে পলি থেকে বের করার পরে কালারটা দেখছেন, মানে ওপি লেভেলের একটা কালার। আমি অন করলাম, অন করার পরে দেখা যাচ্ছে এটা বক্সের ভিতরে আর কি কি আছে সেটা আমি দেখে নিব। এই যে বললাম না একটা কাভার, তো কাভারটা সিম এজেক্টর টুলস, তারপরে পেয়ে যাবো একটা চার্জার, তো এই যে দেখতে পাচ্ছেন, তারপরে একটা চার্জারের কর্ড। চার্জারটা অনেক বড় এবং অনেক ভালো একটি চার্জার। তো এইটাই হলো বক্স কন্টেন্ট। তো এই যে আমি এটা অন করে ফেললাম। ক্যামেরা দেখতে গেলে ক্যামেরাটা অনেক ভালো এবং পিছন পাশে একটা ওপোর ব্র্যান্ডিং করা আছে। ওপো রেনো 6 এর বক্স কন্টেন্ট এটাই। এটাতে ফিচার হিসেবে থাকছে হলো অ্যান্ড্রয়েড 11 এর আপডেট, প্রসেসর হিসাবে থাকছে হলো মিডিয়াটেক ডায়মন্ডসিটি 900, ক্যামেরা হিসাবে থাকছে হলো 64 মেগাপিক্সেল প্লাস 8 মেগাপিক্সেল প্লাস 2 মেগাপিক্সেল, এবং ফ্রন্ট ক্যামেরাতে থাকছে হলো 32 মেগাপিক্সেল, এবং এটা 4K তে ভিডিও করা যাবে। তাছাড়াও থাকছে হলো এটাতে 65 ওয়াটের চার্জার, এবং এটাতে ব্যাটারি এম্পিয়ার হিসাবে থাকছে হলো 4300 ব্যাটারি এম্পিয়ার। মিডিয়াটেকের ডায়মন্ডসিটি 900 প্রসেসর দেওয়া হয়েছে, এবং এটা 6 ন্যানোমিটারের প্রসেসর, এবং এটা চার্জটা অনেক কম বার্ন করে। তাছাড়াও এটার ডিসপ্লেতে হিসাবে থাকছে হলো সুপার আমোলেড ডিসপ্লে, যেটা চার্জ অনেক কম খায়। তো ব্যাটারি এম্পিয়ার কম, সেই হিসাবে অনেকেই ভাবতে পারেন যে ব্যাটারি কম, আসলে চার্জ কতটুকু থাকবে, কিন্তু এটাতে ডিসপ্লে দিচ্ছে কিন্তু সুপার আমোলেড ডিসপ্লে। তো সুপার আমোলেড ডিসপ্লে অনেক চার্জ কম খায়, সেই হিসাবে কিন্তু আপনার অনায়াসে 7-8 ঘন্টা ইজিলি চলে যাবে। এবং এটা গেমিংয়ের জন্য কেমন হবে, এটা গেমিংয়ের জন্য পাবজিতে অতটা বেশি ভালো খেলা যাবে না, কিন্তু ল্যাগও আসবে না। হেভি গেমের জন্য অতটা ভালো হবে না, কিন্তু যারা সাধারণভাবে ফোন ইউজ করে তাদের জন্য ফোনটা অনেক ভালো হবে। এবং লুকিংটা কিন্তু মাথা নষ্ট মানে আমার ব্যক্তিগতভাবে অনেক বেশি ভালো লাগছে, এবং হাতে ধরার পরে কিন্তু গ্রিপটা অনেক ভালো পাই। তো যাই হোক, আমার ব্যক্তিগতভাবে ফোনটা অনেক ভালো লাগছে। যারা গেম একটু কম খেলেন তারা বাদে এই ফোনটা অনেক সবাই ইউজ করতে পারবেন খুব ভালোভাবে।